অনেকেই প্রশ্ন করেন ফ্রিজ চলার সময় শব্দ হয় কেন। কোনো ফ্রিজ আছে এত বেশি শব্দ হয় যে শব্দের কারণে রাতে ঘুম হয় না। ফ্রিজে শব্দ হওয়ার কয়েকটি কারণ রয়েছে। আজকের এই ভিডিওতে কি কারণে ফ্রিজ চলার সময় শব্দ হয়ে থাকে তার কয়েকটি কারণ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই কারণগুলো জানার পরে সাধারণ কোনো সমস্যার কারণে যদি আপনার ফ্রিজে শব্দ হয়ে থাকে তাহলে আপনারা নিজেই তা ঠিক করতে পারবেন। সাধারণ বিষয় দিয়ে শুরু করি। প্রথমেই আপনারা আপনাদের ফ্রিজের পিছনে লক্ষ্য করুন। অনেকগুলো পাইপ এবং যন্ত্রাংশ দেখতে পাবেন, যেমন সাকশন পাইপ, ডিসচার্জ পাইপ, ক্যাপিলারি টিউব, স্টেইনার ইত্যাদি। এই পাইপ এবং টিউবগুলো সাধারণত লোহা বা তামা দিয়ে তৈরি। এই পাইপগুলো যদি একটার সাথে একটা টাচ করা থাকে তাহলে ফ্রিজ চলার সময় সামান্য ভাইব্রেশন হলেই ঝনঝন শব্দ করবে। বিশেষ করে রাতের বেলা ঘুমানোর সময় এই শব্দটা অনেক বিরক্ত লাগে। তাই আপনারা আপনাদের ফ্রিজের পিছনে লক্ষ্য করে দেখুন এই পাইপগুলো অথবা কোনো যন্ত্রাংশ একটার সাথে একটা লেগে আছে কিনা। যদি একটার সাথে একটা লেগে থাকে তবে আলাদা করে দিন, তাহলে ফ্রিজে শব্দ হওয়া বন্ধ হয়ে যাবে। এছাড়াও আরেকটি বিষয় খেয়াল করে দেখুন, ফ্রিজের পিছনে একটা স্টিলের প্লেট বসানো থাকে। এটাকে বলা হয় কম্প্রেসর বেস প্লেট। এই বেস প্লেটটি অনেকগুলো স্ক্রু দিয়ে লাগানো থাকে। খেয়াল করে দেখুন এই স্ক্রুগুলোর মধ্যে কোনো স্ক্রু লুজ বা ঢিলা হয়ে গেছে কিনা। যদি লুজ হয়ে থাকে তাহলে এই স্ক্রুগুলো একটি স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে দিন। এই স্ক্রুগুলো টাইট করে দিলেই ফ্রিজে শব্দ হওয়া বন্ধ হয়ে যাবে। আপনারা আরেকটু খেয়াল করে দেখুন, আপনাদের ফ্রিজের পিছনে কালো ধরনের একটা মেশিন আছে। এটাকে বলা হয় কম্প্রেসর। এই কম্প্রেসর বসানোর জন্য কম্প্রেসরের 4টি পায়া থাকে এবং প্রত্যেকটি পায়ায় একটি করে কালো ধরনের বুশ লাগানো থাকে। এই বুশগুলো যদি কোনো কারণে লুজ হয়ে যায় অথবা কোনো দিকে সরে গিয়ে থাকে তাহলেও ফ্রিজ চলার সময় প্রচণ্ড শব্দ হয়ে থাকে। এই বুশগুলো সরে গিয়ে থাকলে ঠিকমতো বসিয়ে দিন, তাহলেই ফ্রিজ চলার সময় শব্দ হবে না। নাম্বার 2, ফ্রিজে গ্যাসের পরিমাণ বেশি হয়ে গেলে। ফ্রিজে এক ধরনের গ্যাস থাকে। এই গ্যাস ফ্রিজকে ঠান্ডা করে থাকে, কিন্তু এই গ্যাসের নির্দিষ্ট একটি পরিমাণ আছে। যদি কোনোভাবে গ্যাস চার্জ করার সময় বেশি পরিমাণে গ্যাস চার্জ করা হয়, অর্থাৎ কম্প্রেসরে যদি অতিরিক্ত গ্যাস ভরা হয়, তাহলে এই অতিরিক্ত গ্যাসের কারণেও ফ্রিজ চলার সময় শব্দ হয়ে থাকে। অতিরিক্ত গ্যাস চার্জ করা হলে কিছু পরিমাণ গ্যাস ছেড়ে দিলেই ফ্রিজে আর শব্দ হবে না। নাম্বার 3, কম্প্রেসর অয়েল কমে গেলে। কম্প্রেসর চলার সময় যেন কোনো প্রকার শব্দ না হয় এবং কম্প্রেসরের কোনো যন্ত্রাংশ যেন ঘর্ষণের কারণে ক্ষয় হয়ে না যায়, সেই কারণে কম্প্রেসরের ভেতরে এক ধরনের তেল ব্যবহার করা হয়। যদি কোনো কারণে কম্প্রেসরের মধ্যে তেলের পরিমাণ কমে যায় তাহলে ফ্রিজ চলার সময় প্রচুর শব্দ হয়ে থাকে। যদি আপনাদের ফ্রিজের কম্প্রেসর অয়েল বা তেল কমে গিয়ে থাকে তাহলে নির্দিষ্ট পরিমাণ কম্প্রেসর অয়েল বা তেল আবার চার্জ করলেই আপনাদের ফ্রিজের শব্দ হওয়া বন্ধ হয়ে যাবে। নাম্বার 4, কম্প্রেসর বেয়ারিং ক্ষয় হয়ে গেলে। কম্প্রেসরে এক ধরনের বেয়ারিং থাকে। এই বেয়ারিং যদি কোনো কারণে ক্ষয় হয়ে যায় এবং বেয়ারিংয়ের বল যদি পড়ে যায় তাহলেও ফ্রিজ চলার সময় প্রচুর পরিমাণে শব্দ হয়ে থাকে। আপনাদের কম্প্রেসরের বেয়ারিং যদি নষ্ট হয়ে থাকে তাহলে এই বেয়ারিং পরিবর্তন করলেই আপনাদের ফ্রিজের শব্দ হওয়া বন্ধ হয়ে যাবে। যে সমস্যাগুলোর কথা বলা হলো এই সমস্যাগুলোর কারণেই একটা ফ্রিজ চলার সময় শব্দ হয়ে থাকে। আপনাদের ফ্রিজে যদি এই কারণগুলোর মধ্যে যে কোনো একটি কারণও ঘটে থাকে তাহলে আশা করি আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন অথবা আপনাদের সমস্যাটা আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং অবশ্যই এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যেন এই বিষয়গুলো সবাই জানতে পারে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।